मॉर्निंग एवरीवन वेलकम बैक टू माय चैनल आमी रिया आज के चौधरी तुम्हारे काछे एक नतून ब्लॉग निये आशा करी तुम्हारा सबाई भालो आछो सुस्थ आछो आमरा भालो आछि कल के देखले मायर बर्थडे सेलिब्रेट हुए चे तार आगे दिन बाबार बर्थडे छिलो तो किछु करते पारिनि आर तार आगे दिन भिंटीर बर्थडे छिलो सेटाओ सेलिब्रेट हुए चे आज के आपातत कोनो ओकेशन नेई आज के होच्छे आमार पिस्तो तो दादार बर्थडे बार से तो थाके बेंगालोरे एमनिते विश आमी करे दिएछि बाट भाईफोटा तो मोस्ट प्रबलि आसबे ना आगेर बछर भाईफोटाते छिलो ताई जोन्नो ओके फोटा दिएछिलाम बाट ए बछर तो थाकबे ना जाइ होक कि आर करब कबे देखा होबे ताओ जानि ना आज के एखन बजे होच्छे 11:30টা आमी एखन थेके आजकेर ब्लगटा स्टार्ट करछि एखन भेबो ना जे आमी एखन थेके स्टार्ट करछि तार माने आमी एखन उठेछि उठे जे आमी अनेक सकाले शुनेछि तारपर शुनलाम जे काजेर मासि आसेनि आजके काज करते तो सकाल थेके माने प्रचंड तारा छिलो माने एक फोटा आमी फोन हाते धरारि टाइम पाइनि जे भिडियो स्टार्ट करब बा ब्लग स्टार्ट करब आमी तो तारातारी खेये बेरिये गेछे मायेर उपरे प्रचुर प्रेसार पड़े गेछे এখন আমার সেরকম কিছু হয়নি দেখতে পাচ্ছো আমার পিছনে কি অবস্থা হ্যাঁ বাট আমি আজকে আবিরের শার্ট প্যান্ট গুলো সমস্ত এত সুন্দর আয়রন করলাম সব সর্টেড এখন আমাকে ওইগুলো পরিষ্কার করতে হবে আর রান্নার জায়গা ক্লিন করব ঘর মুছতে হবে এখন অনেক কাজ তো চলো তোমাদের সাথে আবার পরে কথা বলছি এখন ভাবলাম যে এতক্ষণ ধরে জামা প্যান্ট আয়রন করে কোমর ব্যথা করছে ঘাড়ফাড় ব্যথা করছে তো ভাবলাম যে এক দু মিনিটের একটা টিপিং নিয়েই নিই কারণ সকাল থেকে আজকে ব্লগ স্টার্টই করিনি তো যাই হোক এখন আমি আমার বাকি কাজগুলো সব করে নিই তারপর একদম তোমাদের সাথে দেখা হচ্ছে স্নান করে আসার পর টাটা এখন বাজে 2:30 स्नान टान करे एसेछि आज के सकाल थेके एत हेक्टिक गेछे माने कि बोलबो तोमादेर आमि निजेई हाँपिये गेछि माने आज के आमार जोन्नो खुबि हेक्टिक डे छिलो तो सकाल थेके माने जेहेतु काजेर मासे आसेनि तो कि आने जामा कापड़ो काचा हयनि तो मा समस्त केचे टेचे एइमात्र बाथरूम थेके बेर करे दियेछे आमि एखन छादे सब मेरे टेरे दिये दिलाम जानि ना शुकोबे कि ना पतला पतलागुलो शुकिए जाए कारण और एक काथा नहीं जामा कपड़ नहीं सब बड़िए गए कारण इदानी वो एत दूर तुलसे और टयलेटे सब समय तो हागिस पड़े रखाना जाए ना तो वहीगुलो जस्ट यही मात्र छादे मेले दिए ना तो एखन आमी हाफ एन आवर एक रेस्ट नेब तार ततक्षणे मायेर स्नान हो जाए तो तारपरे लांच करब लांच करे देखी जाए ना अभी कखन आसबे तो आमी एखन आपात एखन आध घंटा रेस्ट निच्छी तो तुम्हारे साथ एकदम कखन देखा हबे बुझते पारछी ना बाट तुम्हारे साथ परे निश्चय देखा हबे ततक्षणेर जोन्नो टाटा एखन 4:00 बजे खावा दावा हो गेछे एखन माने आमी एई जस्ट खेये उठलाम खेये उठे भाबलाम कि जे एकटुखानी छादे हेटे आसि कारण अलरेडी इट्स टू लेट फर लांच अनेकटा लेट हो गेछे इदानीं 2-3 दिन धरे एकटु लेट होयेई जाच्छे लांच होते आज के तो एक कारण छिलो जे आज के काजेर मासे आसेनि बोले आज के लेट हो गेछे तो ओइजन्य एखन माने जेहेतु अनेकटा लेट हो गिये खावाटा होयेछे ओइजन्य एकटु कष्ट होच्छे तो भाबलाम जे एकटुखानि छादे हेटे नि तारपर एकटुखानि शोबो তোমাদের সাথে নেক্সট দেখা হবে সন্ধ্যাবেলায় আরেকটা কথা বলি সন্ধ্যাবেলায় আমার শাশুড়ি মা আলু কাবলি বানাবে তো সেই রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করব তো সেই রেসিপিটা জানতে গেলে তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে ভালোভাবে তো স্টে টিউনড আর তোমাদের সাথে দেখা হচ্ছে সন্ধ্যাবেলায় তোমাদের বলেছিলাম যে সন্ধ্যাবেলাতে মা আলু কাবলি বানাবে আর রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব তো মায়ের অলমোস্ট বানানো হয়েই গেছে তো চলো মায়ের থেকে রেসিপিটা একটু জেনে নেওয়া যাক বলো কিভাবে বানিয়েছো মা আলু কাবলিটা বলো কিভাবে বানিয়েছো আলুটাকে সিদ্ধ করে নিয়েছি নিয়ে তারপরে ওটাকে ছুরি দিয়ে গোল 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 করে কেটে নিয়েছি তারপরে টমেটো কুচি দিয়েছি পেঁয়াজ কুচি দিয়েছি ছোলা সিদ্ধ করে দিয়েছি আর তেঁতুলের মানে তেঁতুলটা সিদ্ধ করে আজকাল এখন তো কাঁচা তেঁতুল সিদ্ধ করে ওই জলটা দিয়েছি আর লেবু দেব লঙ্কা কুচি দেব আর হচ্ছে এ দেব ওইটা কি পাপড়ি দেব পাপড়ি কুচি মানে কুচিয়ে দিয়ে দেব পরে যখন খাবে তখন দিয়ে দেব সেদ্ধ ছোলা আছে
টমেটো আছে, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর ধনে জিরো জিরের গুঁড়ো করে মানে শুকনো খোলায় ভেজে নিয়েছি, ভেজে সেটাকে গুঁড়ি করে ওপরে ছড়িয়ে দিয়েছি। আর শুকনো লঙ্কা, আর শুকনো লঙ্কা একটুখানি এ দিয়েছি, ওইটাকেও এ করে দিয়েছি। শুকনো লঙ্কাটাকে শুকনো খোলায় ভেজে সেটা ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়োটাও দিয়েছি। আর কি? আর লঙ্কা কুচি তো দিয়েছি, আর এখন দেব পাপড়িটা, দেব এটা হচ্ছে পাপড়ি, হ্যাঁ পাপড়িটা খাওয়ার সময় উপরে ছড়িয়ে দেব। আচ্ছা, আর আর লেবুর রসটা লাস্টে দেব। আচ্ছা, এখানে আছে পাতি লেবু আর কাঁচা লঙ্কা, এই কাঁচা লঙ্কা গুলো দেবে, আর হ্যাঁ আর একটুখানি যদি লাগে দেব। ও আচ্ছা, এটা টেস্ট করে দেখবে পাতি লেবু, এগুলো নুন তো দিয়েছি, নুন তো লাগবে, আর আর কিছু? আমি তো এখন নিচে যাচ্ছি, কারণ আলু কাবলিটা খেতে হবে, কারণ মা লেবুটা দেয়নি আর পাপড়িগুলো মেশায়নি, তো লেবুর রসটা মিক্স করে পাপড়িটা দিয়ে সবাইকে সার্ভ করব। তো কারণ তার আগে আবার সবাই চা খাবে, চা খাওয়ার পরে আলু কাবলিটা খাবে, ওই জন্য এখনও লেবুর রসটা মেশানো হয়নি, বা লেবুর রসটা বেশিক্ষণ মিশিয়ে রাখলে ওটা তেতো তেতো হয়ে যায়, ওই জন্য। তো চলো একেবারে তোমাদের সাথে যখন আমি ফাইনাল প্রিপেয়ার করব তখন তোমাদের সাথে একদম দেখা হচ্ছে। তাহলে আমি এখন নিচে যাই। তোমরা দেখলে যে তোমার লেবুর রস আমি দিয়েছি, লেবুর রস দেওয়ার পরে ভালোভাবে মিক্স করে দিয়েছি, তারপর টেস্ট করে দেখলাম যে নুনটা একটু কম আছে বলে নুন দিয়েছি, আর তারপরে আমি দিয়েছি হচ্ছে ধনে পাতা কুচি। তো তারপরেতে আমি এটা ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি, ঝাল আর টকটা ঠিকই আছে, বিনটি পাপড়ি ছাড়া খাবে, তাই বিনটিটা পাপড়ি ছাড়া দিয়ে তারপর আমাদেরটা পাপড়িটা মিক্স করব। বিনটিকে উইদাউট পাপড়ি দিয়ে দিয়েছি, এখন পাপড়ি দিয়ে এটাকে আরেকবার মিক্স করে নিচ্ছি। এটা একদম পুরো রেডি হয়ে গেছে, এই যে পুরো রেডি। তো এখন আমরা এটা খেয়ে নেবো, সবাইকে আমি দিয়ে দিয়েছি, শুধু আমি আর কাকিমাই বাকি। তো চলো এটা খেয়ে নেওয়া যাক। তো সবাই তো খেয়ে বলছে যে টক টক ঝাল ঝাল বেশ ভালোই হয়েছে খেতে, তো চলো খেয়ে নেওয়া যাক, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
পাবলি খাওয়ার পরে অনেকক্ষণ নিচে বসেছিলাম, সবার সাথে গল্প টল্প করছিলাম। তারপরে উঠে এসে মোটামুটি কাজগুলো কিছু করলাম। তো এনিওয়ে, আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। কালকে আবার দেখাবে তোমাদের সাথে নতুন কোনো ব্লগ নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা কথা, তোমরা যদি আমার চ্যানেল আজকে ফার্স্ট ভিউয়ার হয়ে থাকো, তো প্লিজ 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 সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে জানিও ভিডিও কেমন লাগছে। আর ভিডিও রিলেটেড তোমাদের যদি কোনো ফিডব্যাক থাকে সেটাও তাহলে তোমরা আমাকে জানিও আমার কমেন্ট সেকশনে উইদাউট এনি হেজিটেশন। আর কালকে আবার দেখা হচ্ছে। টিল দেন টেক কেয়ার, গুড নাইট।